নমস্কার, স্বাগত জানাই সকলকে বেঙ্গল কম্পিটিটিভ গাইডেন্সে। মাঝে একদিন আমি তোমাদের জন্য ভিডিও আপলোড করতে পারিনি ফ্রেন্ডস, একটু পার্সোনাল কারণে আমি একটু বিজি ছিলাম। তো আজকে তোমাদের জন্য ভিডিও আপলোড করছি। তোমাদের একটা ইম্পর্ট্যান্ট কোশ্চেন অ্যান্সারের যে কোয়ারিজ ছিল সেটা আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো আজকে। যে অনেকে আমাকে কমেন্ট করছে যে দাদা ভুল করে আমি ওপরে যে অপশানটা ছিল যেখানে বলা ছিল তুমি সরকারি চাকরি করো কি না, সেটা আমি না পড়ে ঠিক করে দিয়েছি, কিন্তু আমি বাস্তবে কোনো সরকারি চাকরি করি না। এখন আমি কি করব? আমার কি ক্যান্ডিডেটচার ক্যান্সেল হবে? কি হতে পারে? দেখো ফ্রেন্ডস, তোমাদের আমি বলতে চাই যে আমার এই সম্বন্ধে একদম লাইভ, যে বলতে পারো যে একদম পাশে বসে থেকে দেখার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা আমার হয়েছে। কেননা আমারই দুজন পরের ক্যান্ডিডেট ছিল যে কিন্তু সরকারি চাকরি করতো না। তাকে যখন ডিভির জন্য ডাকা হয়েছিল ফ্রেন্ডস, তো সে বলছিল যে আমি সরকারি চাকরি করি না, কিন্তু আমি ভুল করে এটাকে আমি ঠিক করে ফেলেছি, তো আমি কি করব? তো দেখো ফ্রেন্ডস, পিএসসি কিন্তু তাকে বলেছিল যে তুমি একটা অ্যাপ্লিকেশন করো ওখানে বসেই। কাকে অ্যাপ্লিকেশন করবে না করবে পিসে যারা তোমাদের ডিভি করা ছিল, মানে যারা ডিভি করছিল সেই সময় তারাই বলে দিয়েছিল। তো অ্যাপ্লিকেশন করার পর তোমরা বলেছিল যে তাকে একটা কোর্টের থেকে একটা এফিডেভিট জমা দিতে, যে সে সরকারি চাকরি করে না, কিন্তু পরবর্তীকালে যদি প্রমাণ হয় যে সে সরকারি চাকরি করে, পিএসসি তার বিরুদ্ধে বা বোর্ড তার বিরুদ্ধে যথোপযুক্ত ব্যবস্থা নেবে। তো তোমরা যেটা সরকারি চাকরি করো না, তাই তো কোনো দুশ্চিন্তার কোনো কারণে নেই, তোমরা ভুল করে এটাকে ঠিক করেছো। তোমরা একটা অ্যাপ্লিকেশন করতে বলা হবে আশা করি এবারও। তো তোমরা অ্যাপ্লিকেশন করবে, অ্যাপ্লিকেশন করার পর যদি তোমাদের বলে এফিডেভিট করতে, তো এফিডেভিট করে জমা দিয়ে দেবে, কোনো ব্যাপারই না, তোমাদের কোনোভাবে কিন্তু ক্যান্ডিডেটচার ক্যান্সেল হবে না ফ্রেন্ডস, নিশ্চিন্তে থাকো। আর তার সাথে জানিয়ে রাখি যে তোমাদের অনেকে একটা রিমার্স ছড়াচ্ছ, যে বলতে পারো যে টাইপিং টেস্টে ডাক পাওয়ার জন্য নাকি মেনের কাট অফকে কোয়ালিফাই করতে হবে। দেখো ফ্রেন্ডস, মেনের কাট অফ বলে কিছু হয় বা হয় না, এর সম্বন্ধে ডিটেলস ভিডিও আমি কিন্তু অলরেডি আপলোড করে রেখেছি আমার চ্যানেলে। এই ভিডিও ডেসক্রিপশনেও লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা চাইলে ভিডিওটাকে দেখতে পারো। মেনের কাট অফ আদৌ হয় কি হয় না, যদি হয় তো কেমন হয়। প্রিলিমিনারি মেন কিন্তু অবশ্যই অ্যাড হয়, তোমাদের মেরিট বেরোবে। অনেকে বলছে যে প্রিলিমিনারি হবে, তার পরিবর্তে শুধু মেন হবে, মেন হয়ে কিন্তু মেরিট বেরোবে। একদম সেরকম কথা না ফ্রেন্ডস, প্রিলিমিনারি প্লাস মেন অ্যাড হবে, অ্যাড হওয়ার পর যে মেরিটে আসবে তাকে কিন্তু চান্স দেওয়া হবে ডিভি এবং টাইপিংয়ের জন্য। এরপরে চলে আসি প্রচুরভাবে আস্ক করা কোশ্চেনে, যে রেজাল্ট কবে আসবে ক্লার্কশিপের। দেখো ফ্রেন্ডস, আমি তোমাদের আগেই বলেছিলাম যে আমি চেষ্টা করি সবসময় যতটুকু সঠিক তথ্য তোমাদের জন্য আনা যায় সেটাকে আনার। আমি যে তথ্য পেয়েছি বা এখনও পর্যন্ত যে তথ্য আছে আমার কাছে, যে পুজোর আগে একটা নোটিশ বা একটা কিছু তোমরা আপডেট অবশ্যই পাবে, যেটার মধ্যে কিন্তু রেজাল্ট রিগার্ডিং কোয়ারিজ পিএসসি আশা করি তোমাদের ক্লিয়ার করে দেবে। ঠিক আছে, তোমরা কিন্তু কখনোই বলবে না, বা আমি কখনোই তোমাদের বলি না যে পুজোর আগেই রেজাল্ট বেরোবে। আমি কিন্তু সবসময় তোমাদের একটা কথাই বলেছি, তোমরা আমার প্রিভিয়াস ভিডিওগুলোতে দেখবে যে রেজাল্ট রিগার্ডিং কোনো একটা আপডেট তোমরা পাবে। কোনো নিউজও বলতে পারো, কোনো ক্যালেন্ডারও বলতে পারো যে এই মাসে তোমাদের রেজাল্ট বেরোতে পারে, সেটা কিন্তু তোমরা পুজোর আগে একটা আপডেট পাওয়ার ভীষণ ভালোভাবে সম্ভাবনা আছে। শুধুমাত্র আমি বলছি না, অনেকেই বলছে। দেখা যাক আপডেটটা কবে আসে। এখনও পুজো বেশ কয়েকটা দিন বাকি আছে, আশা করি একটা আপডেট অবশ্যই আসবে। এবার চলে আসি টাইপিং টেস্টে। তো দেখো টাইপিং টেস্ট কবে হবে। রিসেন্টলি আমি একটা বিশেষ পত্রিকা পড়ছিলাম, তো পত্রিকার মধ্যে কিন্তু যথাযুক্তভাবে কিন্তু বলা হয়েছে যে রেজাল্ট আসবে পুজোর আগেই, কিন্তু টাইপিং টেস্ট হবে পুজোর পরে। দেখো আমার কাছে এটা বলা কোনোভাবেই সম্ভব নয় যে রেজাল্ট পুজোর আগেই আসবে। আমি এটুকুনি বলতে পারি একটা রেজাল্ট রিগার্ডিং আপডেট কিন্তু তোমরা পুজোর আগে পাচ্ছ কনফার্ম। আর টাইপিং টেস্ট কবে হবে? অবভিয়াসলি টাইপিং টেস্ট ফ্রেন্ডস উইদিন দ্য এন্ড অফ দিস ইয়ার তোমরা টাইপিং টেস্ট আশা করি দিয়ে দিতে পারবে, অর্থাৎ এই বছরের লাস্টের দিকে বা শেষের দিকে কিন্তু অবভিয়াসলি টাইপিং টেস্ট হয়ে যাবে। তো এটাই ছিল ফ্রেন্ডস আপডেট। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমাদের কোনো কোয়ারিজ থাকলে অবশ্যই আমাকে আস্ক করো, চেষ্টা করবো তোমাদের যথোপযুক্ত কোয়ারিজের উত্তর দেওয়ার জন্য। সুস্থ থাকো, ভালো থাকো এবং দেখতে থাকো বেঙ্গল কম্পিটিটিভ গাইডেন্স।